আমরা যখন একটা ফোন সার্ভিসিং করি তখন আমাদের অনেক কিছু খেয়াল রাখতে হয়। এই ফোনটি কাস্টমার নিয়ে আসছে, এই ফোনটার সমস্যা হচ্ছে ফোনটাতে চার্জ হয় না। তো চার্জিং পোর্ট চেঞ্জ করার কথা বলে ফোনটি আমি খুলি, খোলার পর দেখি ফোনটাতে ডিসপ্লেতে প্রবলেম হয়েছে, মানে ডিসপ্লে একেবারে সাদা হয়ে যায়, আবার কিছুক্ষণ চলে আবার সাদা হয়ে যায়। এখন কাস্টমারকে বলে লাভ নাই, অবশ্যই আমি এখানে একটি নতুন ডিসপ্লে লাগাই দিব। তো অনেকেই দেখবেন 50 টাকায় চার্জিং পোর্ট চেঞ্জ করে, তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা এই মার্কেটটারে নষ্ট করতেছেন। 50 টাকায় কাজ করে দিচ্ছেন, কাস্টমার স্যাটিসফাই হচ্ছে না, কাজও কোয়ালিটি খারাপ হচ্ছে, ফলে টেকনিশিয়ান এবং কাস্টমার দুজনই লসে আছেন। সবসময় চেষ্টা করবেন নির্দিষ্ট একটা বিলে কাজ করার জন্য, আর কাজ করার সময় অবশ্যই ভালো করে কাজ করার চেষ্টা করবেন। সো আমার চার্জিং পোর্ট লাগানো হয়ে গেছে, এখন আমি এখানে ইউবি গুলো লাগাই দিচ্ছি। ইউবি গুলো লাগাই দিলে চার্জিং পোর্ট গুলো দীর্ঘ